हेलो स्टूडेंट एस वी बांगल् तुम्हारे सकल के स्वागत जाची तुम्हारे विदीप्त मैम तुम्हारे आज नहीं एस सेक्सुअल रिप्रोडक्शन इन फ्लावरिंग प्लांट पार्ट टू। प्रथम पार्टे कि देखे प्रथम पार्टे जेने फुल सपुष्पक उद्भिद फ्लावरिंग प्लांट बोलते कि जो उद्भिदे फुल है तै तो फुल कैन है फुलटा कि फुल क्यों उद्भिदे मध्य आस्ते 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 फुलर आविर्भव घटल से एक फुलर ते कि अंश था फुलर प्रपार स्ट्राक्चार तर एक प्राथमिक धारणा पे प्राथमिक क्या बोल कारण आज के क्लस आओ कि जानब फुलर गठन सम्बन्धे आसले फुलर गठन सम्बन्धे बोलते फुलर जे दुटो अपरिहार्य स्तवक आ पुंकेश्वर चक्र और गर्भकेश्वर चक्र तर डिटेल्स आकटू जानते हैं ठीक है। तो चलो शुरू करा जा क्लसटा। देखो हमें कि जेने पुंग स्तवक जैसे हमें स्टैमेन बी से स्टैमेन दोटो अंश नहीं तैरि तै तो जो इटे स्टैमेन है इतना स्टक जाके बोल फिलामेंट जेटा जगह थैला मसर संगे जुक्त थे पुष्पाक्षर संगे जुक्त थे एर माथा कि थे एरकम एक पराग धानी थे एरकम देखते हैं तो ये बला है फिलामेंट और ये हे एंथर फिलामेंटर एंथर फिलामेंटर आज साज को काज नहीं और काज हे एंथर के जार मध्य कि ना स्पोर्ट रेणु तैरी है से एंथर के थैलामासर संगे अटैच कर रखा और एंथर के डिसप्ले कर बहरे तै तो एंथर काज कि एंथर ही हे आसल काज मैं एंथर मध्य स्पोर्ट तैरि है रेणु तैरि है और से रेणु परवर्तकाले गए पुंग गैमेट तैरि करें ठीक है। तो एंथर स्ट्रक्चर के भर थे आकटू डिटेल्स जानते हैं क्या रेणु तैरि रेणु कथाय तैरि कि भाव तैरि से क्लैसे पढ़ब बला हे माइक्रोस्पोरोजेनेसिस। ये कथाटा माइक्रोस्पोरोजेनेसिस जेनेसिस मानी कि जेनेसिस मानी हम प्रोडक्शन किस प्रोड्यूस करा कि प्रोड्यूस कर माइक्रोस्पोर अर्थात मेल स्पोर प्रोड्यूस कर मेल स्पोर पुंग रेणु कि भाव तैरि है सेटार जो प्रसेस से क्लैस जानब तार आगे जेनेब परागधानी परागधानी डिटेल स्ट्रक्चर। तो देखो परागधानी के जदि एक क्रस सेक्शन नहीं एंथरटे एक क्रस कर काटल केटे जदि माइक्रोस्कोपे तलाय देखी कि देखब किछु ए धरनेर गठन देखब किछु ए धरनेर गठन देखब ठीक आछे। कि करेछि एंथर के सेक्शन वाला एकटा सेक्शन नियेछि ताके ऊपर थेके देखछि एरकम देखबो थ्री डी ते कल्पना करो तार मध्ये एइटा होच्छे फिलामेंटेर अंश फिलामेंटेर अंश जे गियर संगे जुक्त होयेछे एइ अंशटा एकदम माझ बरोबर गेछे माने एइ जायगाटाते एसेछे ठीक आछे। एइ अंशटाके बला हय कानेक्टिव टिस्यू बा जोजक कला टीस्यू बा जोजक कला कि करे फिलामेंटर की काज एक तो अटैच कर रखा तार बाहरे काज होच्छे आर अनेक गुरुत्वपूर्ण काज आर एकटा आछे देखो एर मध्य दिए वास्कुलर बंडल एई पर्यन्त गेछे माने जाइलेमा फ्रेम गेछे। तो देखो रेणु तैरी होच्छे माने कि प्रचुर एनार्जिर प्रयोजन प्रचुर ग्लुकोजेर सप्लाई तो एकत्र रखते हबे एनार्जी तैरी करार जन्य सेई सप्लाई के देबे सेई सेलगुलोके तो बाँचात बाँचिये रखते हबे तार सप्लाई देय होच्छे एई फिलामेंट ये फिलामेंट ये जगह गए पूरा माछ बराबर गेछे एवं सेखान थेके विभिन्न जगह प्रत्येक सेले सेले फूड और वाटर सप्लाई दिए न्यूट्रिशन सप्लाई दे ठीक है। ये हम जोजक कला कनेक्टिव टिश्यू और कि आछे
এর দুটো লোব আছে, একটা লোব দ্বিতীয় লোব, দুটো লোব আছে, দুটো লোব, দুটো লোব যেখানে জয়েন করেছে না সেই জায়গাটা একটা, যদি পাশ থেকে আমি দেখি, যদি আমি একে পাশ থেকে দেখি এই অ্যান্সারকে, তাহলে কিছু এইরকম দেখব, একটা লাইন দেখতে পাবো, একটা লাইন দেখতে পাবো যে লাইনে দুটো লোব গিয়ে অ্যাটাচড হয়েছে। এই লাইনটাকে কি বলা হবে? এই লাইনটাকে বলা হয় লাইন অফ ডিভিশনস। লাইন অফ ডিভিশনস বলা হয়। এর কাজ কি? দেখো এর মধ্যে কি তৈরি হয়, রেণু তৈরি হচ্ছে। রেণুগুলো তো বাইরে বেরোতে হচ্ছে, তবেই না সে বায়ুর দ্বারা বা কোনো কীট পতঙ্গের দ্বারা অন্য কোনো ফুলের গর্ভমুণ্ডে গিয়ে পড়বে বা সেই ফুলের গর্ভমুণ্ডে পড়বে। তা বাইরে বেরোনোর জন্য এই পরাগ ধানিকের, ধানির বিদারণ প্রয়োজন, বরধানিটা এমন ফেটে যায়, খুলে যায়, সেটা কোথায় হয়? এই লাইন অফ ডিভিশনস বরাবরই সেই বিদারণটা ঘটে। কিভাবে হয়? কিছু কোষ থাকে যারা হচ্ছে পার্টিকুলার স্পেশালাইজড কিছু কোষ থাকে, সেই কোষগুলো না এই এইভাবে থাকে এবং এটা হচ্ছে লাইন অফ ডিভিশনস তৈরি করেছে। যখন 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 রেণু ম্যাচিওর করে, ওয়াটার সাপ্লাই কমে যায়, এই সেলগুলো ড্রাই হয়ে যায়, ড্রাই হয়ে কী হয়, সেটাভাবে খুলে যায় আর রেণু বাইরে বেরিয়ে আসে। এই ঘটনায় এই লাইন অফ ডিভিশনে হয়। আর এই যে যে কোষগুলো আছে এই লাইন অফ ডিভিশনস বরাবর, সেগুলোকে বলা হয় স্টোমিয়াম। স্টোমিয়াম বুঝলাম, লাইন অফ ডিভিশনস বুঝলাম। এবার আসি এর ভিতরে পরাগথলি কোথায়, কোথায় রেণু তৈরি হচ্ছে। দেখো এর মধ্যে পরাগধানীর মধ্যে এরকম চারটে রেণুস্থলি থাকে, দুটো লোবে দুটো করে থাকে। এই রেণুস্থলির মধ্যে প্রচুর কোষ থাকে যেগুলোকে আমাদের বলা হয় রেণু মাতৃকোষ। শুধু তাই নয়, এটাকে এইভাবে কল্পনা করো, এইগুলো কিন্তু এইভাবে লম্বা হয়ে নিচ পর্যন্ত বিস্তৃত প্রত্যেকটাই। এবং পুরোটা অংশেই এই রেণু মাতৃকোষে পরিপূর্ণ থাকে, এই এর ভিতরেও রেণু মাতৃকোষে পরিপূর্ণ থাকে। ঠিক আছে, কি আঁকলাম আমি? এটা হচ্ছে রেণুস্থলি। ওর মধ্যে যে কোষগুলো থাকে সেগুলো হচ্ছে স্পেশালাইজড কোষ। কেন স্পেশালাইজড? কারণ তারা রেণু তৈরি করতে পারে, তাই তাদের বলা হয় রেণু মাতৃকোষ। বা পোলেন মাদার সেল। PMC রেণু মাতৃকোষ বা পোলেন মাদার সেল হয়েছে। এবার দেখো এক একটা লোবে দুটো করে রেণুথলি আছে, তাই যদি একটা টিপিক্যাল অ্যান্থারের কথা ভাবি, তাহলে একটা টিপিক্যাল অ্যান্থারে যেহেতু চারটা রেণুথলি আছে, তাই একে বলা হয় টেট্রাস্পোরাঞ্জিয়েট। স্পোরাঞ্জিয়াম মানে কি? রেণুথলিকে স্পোরাঞ্জিয়ামও বলা হয়, যার মধ্যে স্পোর তৈরি হয়। সেখান থেকে যেহেতু চারটে স্পোরাঞ্জিয়াম আছে টিপিক্যাল রেণুথলির ক্ষেত্রে, পরাগ ধানির ক্ষেত্রে, তাকে বলা হয় টেট্রাস্পোরাঞ্জিয়েট। যদি দুটো থাকে তাকে বলা হবে বাইস্পোরাঞ্জিয়েট। ঠিক আছে, এই যে স্যাক লাইক স্ট্রাকচার থলির মতো অংশ, এগুলোকে আবার থেকাও বলা হয়। এক একটা লোবে তাহলে কতগুলো থেকা আছে? দুটো করে থেকা আছে, ডাইথেকাল। যদি একটা থাকে সেক্ষেত্রে হবে মনোথেকাল।
বাইথেকাল বা ডাইথেকাল আর মনোথেকালও বলা হয়। যদি বাইথেকাল হয় সেক্ষেত্রে টেট্রাস্পোরন জেট, আর মনোথেকাল হলে বাইস্পোরন জেট। ঠিক আছে, এবার দেখো এই যে পরাগধানীর যে বাইরের দেওয়াল এবং রেণুথলি, এর মাঝে চারটে ডিফারেন্ট সেলের লেয়ার থাকে, সেগুলো কিরকম মানে এই জায়গাটা বলতে চাইছি আমি, এই জায়গাটায় চারটে ডিফারেন্ট সেলের লেয়ার থাকে, সেগুলো কেমন? প্রথম, একদম প্রথমে কি থাকে? দেখো চারটে লেয়ার কি কি, একদম বাইরের দিকে, একদম আউটসাইডে কি থাকে? বহিঃস্তক বা এপিডার্মিস। তার ভিতরের লেয়ারটা, তার ঠিক ভিতরের দিকে থাকে কি? এন্ডোথেসিয়াম। এন্ডোথেসিয়াম তার ভিতরের লেয়ারটার নাম হচ্ছে মিডল লেয়ার। মধ্যবর্তী স্তর এবং একদম শেষে পরাগ যে থলি শুরু হচ্ছে পোলেন স্যাক, তার ঠিক গায়ে যে লেয়ার লেগে থাকে তাকে বলা হয় ক্যাপিটাম। ঠিক আছে, বাইরে থেকে ভিতরে লেয়ারগুলো কি? বহিঃস্তক বা এপিডার্মিস, এন্ডোথেসিয়াম, মিডল লেয়ার আর ক্যাপিটাম। এবার দেখা যাক একটু একে কেমন দেখতে লাগে। একদম বহিঃস্তক যেটা, দেখো আমি এইটুকু অংশকে বড় করে করছি, ধরো এইটুকু অংশ বড় করে করছি, একদম বহিষ্কার সিঙ্গেল লেয়ার হয়। একসারি কোষের স্তর দিয়ে তৈরি, নিউক্লিয়াস যুক্ত কোষ, এপিডার্মিস। এপিডার্মিস তার ভিতরেও একসারি কোষ দিয়েই তৈরি, কিন্তু সেই কোষগুলো কোষ প্রাচীর বেশ পুরু হয়। কোষ প্রাচীর বেশ পুরু হয়, বিশেষত ভিতরের দিকে কোষ প্রাচীরগুলো বেশি পুরু হয়, কারণ যখন রেণু ম্যাচিওর করবে এবং পরাগ থলির বিতরণ ঘটবে বা পরাগ ধানির বিতরণ ঘটবে, তখন ফাটবে কোন দিকে? বাইরের দিকেই তো, রেণুটাকে তো বাইরের দিকেই বের করবে। যদি বাইরের দিকে কোষ প্রাচীর বেশি পুরু করে দিই, সেক্ষেত্রে সমস্যা বেশি হবে, বেশি এনার্জি খরচ করতে হবে তাকে ফাটানোর জন্য, সেই জন্য ভিতরের দিকটা মোটা হয়, বাইরের দিকে সে তুলনায় কম পুরু হয়। এটাও সিঙ্গেল লেয়ার সেল দিয়ে তৈরি, নিউক্লিয়াস যুক্ত। এরপরে আসছে মিডল লেয়ার। এটা একাধিক কোষের সারি দেখা যায়, দুই বা তিনটে লেয়ার থাকে। মিডল লেয়ার, আচ্ছা এগুলো করা হয়নি, এটা হচ্ছে এন্ডোথেসিয়াম, এটা হচ্ছে মিডল লেয়ার। এর ভিতরে থাকে আবার একবার সিঙ্গেল কোষের লেয়ার।
নাম কি? নাম হচ্ছে ক্যাপিটাম। এর যে কোষগুলো থাকে তার কোনো কোষ এক নিউক্লিয়াস যুক্ত, কোনো কোষ বহু নিউক্লিয়াস যুক্ত। তার মানে দু ধরনের কোষ দেখা যায়, কোনোটা একটা নিউক্লিয়াস, কোনোটা বহু নিউক্লিয়াস। যেটার বহু নিউক্লিয়াস, দেখো এই ক্যাপিটাম স্তর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ পরাগরেণুর ম্যাচুরেশন এবং আরও বিভিন্ন কারণে, পরাগরেণুর গঠন তৈরি করা বিভিন্ন কারণ আছে, খুবই গুরুত্বপূর্ণ। পরাগরেণুর খাদ্য সাপ্লাইও দেয়, তাই জন্য কোনো কোনো কোষকে অনেক বেশি কাজ করতে হয় অন্যদের থেকে, কারণ সে নিজে বাঁচবে প্লাস অন্যকেরও বাঁচানোর জন্য পুরোপুরি সাপ্লাই সে একাই দিচ্ছে। সেই জন্য এর যে জেনেটিক বস্তু, জেনেটিক মেটেরিয়াল, সেটাও দ্বিগুণ হওয়া দরকার। তাই কোনো কোনো কোষ যারা এই বিশেষ ধরনের কাজগুলো করে তাদের নিউক্লিয়াস একাধিক হয়, দুটো করে নিউক্লিয়াস দেখা দেয়। ঠিক আছে, তাহলে ক্যাপিটামের যে কোষগুলো, দু ধরনের কোষ এখানে আমরা দেখতে পাই। একটা হচ্ছে সিক্রেটারি সেল, বা গ্ল্যান্ডুলার দেখা যাচ্ছে, এটা ছোট ছোট হয়ে গেছে। হ্যাঁ, সিক্রেটারি সেল বা গ্ল্যান্ডুলার। আর দ্বিতীয় হচ্ছে পেরিপ্লাজমোডিয়াল সেল বা অ্যামিবয়েড সেল। গ্ল্যান্ডুলার বা সিক্রেটারি সেল আর পেরিপ্লাজমোডিয়াল সেল বা অ্যামিবয়েড সেল। সিক্রেটারি সেল সিক্রেট করছে, বেশ কিছু জিনিস এরা খরণ করে। কী কী খরণ করে খুব ইম্পর্ট্যান্ট। আচ্ছা, এইটুকু অংশ আমি ওইদিকে দিচ্ছি, এখানে আর লেখার জায়গা নেই, বেশ কিছু জিনিস লিখতে হবে। দেখো সিক্রেটারি সেল পড়লাম, এক নম্বর হচ্ছে সিক্রেটারি সেল, এ কী করছে, বেশ কিছু জিনিস খরণ করছে। তার মধ্যে একটা কি, তার মধ্যে একটা হচ্ছে ক্যালেস নামে এনজাইম প্রোডিউস করে। ক্যালেস নামে বিশেষ ধরনের এক এনজাইম প্রোডিউস করে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এই এনজাইমটা যদি প্রোডিউস না করতো তাহলে রেণু ম্যাচিওর হওয়ার পর, রেণু তৈরি হওয়ার পরও ফ্রি হতে পারতো না। ঠিক আছে, দেখবো একটু পরে যখন আমরা মাইক্রোস্পোরোজিসে আর ডিটেলসে যাবো তখন দেখবো যে কেন ফ্রি হতে পারতো না। ক্যালেস নামে এক ধরনের এনজাইম ক্ষরণ করে। প্লাস নিউট্রিশনও প্রোভাইড করে। ঠিক আছে, এবার আসি পেরিপ্লাজমোডিয়াল সেলের কাজ কি। পেরিপ্লাজমোডিয়াল সেল বা অ্যামিবয়েড সেল, এক তো হচ্ছে প্রোভাইডস নিউট্রিশন, দ্বিতীয় হচ্ছে স্পোরো পোলেনিন নামে একটি যৌগ তৈরি করে। এর কাজ কি, স্পোরো পোলেনিন হচ্ছে এমনই একটা যৌগ যাকে ডাইজেস্ট করতে পারবে এমন কোনো কিছু এখনও ডিসকভার করা যায়নি। মানে স্পোরো পোলেনিনকে না কোনো হিট, না প্রেশার, হিট দিয়ে পোড়ানো যায় না, প্রেশার দিয়ে ভাঙা যায় না, কোনো এনজাইম ব্যবহার করে ডাইজেস্ট করা যায় না, কোনো অ্যাসিড ব্যবহার করেও পোড়ানো যায় না, এগুলো কোনো কিছুই স্পোরো পোলেনিনকে নষ্ট করতে পারে না। এটা কী কাজে লাগে, যে স্পোর তৈরি হয়, যে স্পোর তৈরি হয়
তার যে আউটার কভারিং তৈরি হচ্ছে সেই কভারিংটাই তৈরি হচ্ছে হচ্ছে এই স্পোরো পলিডিন দিয়ে। তার ফলে কি হয়, স্পোরটা দেখো, স্পোর তো বিভিন্ন জায়গায় উড়ে গিয়ে পড়ছে, জার্মিনেশনের আগে সে নষ্ট হয়ে জার্মিনেট করবে কী করে, সেই জন্য কী হয় তার বাইরে একটা হার্ড কভারিং তৈরি করা হয়। সেই কভারিংটা স্পোরো পলিডিন দিয়ে তৈরি হয়। স্পোরো পলিডিন কী দিয়ে তৈরি হয়, এটা একটা ক্যারোটিনয়েড যৌগ। অত্যন্ত কঠিন একটা যৌগ যা কোনো কিছু দিয়েই নষ্ট করা সম্ভব নয়। তাহলে প্রশ্ন হয় যে ম্যাম তাহলে জার্মিনেট কীভাবে করছে, অঙ্কুরিত কীভাবে হচ্ছে স্পোরটা? কিছু কিছু স্পেস থাকে এই স্পোরো পলিডিনের মাঝে মাঝে, যেই জায়গাগুলোকে বলা হয় জার্ম পোর। ধরো এই জায়গায় স্পোরো পলিডিন নেই, জার্ম পোর, এই জায়গায় নেই জার্ম পোর, এইটা নেই জার্ম পোর, এই জার্ম পোর দিয়েই বা রেণুরন্ধ্র, এই রেণুরন্ধ্র জার্ম পোর দিয়েই অঙ্কুরিত হতে পারে একটা রেণু বা জার্মিনেট করতে পারে। ঠিক আছে, ট্যাপেটাম গেল। ট্যাপেটামের আরও অনেক কাজ আছে, এছাড়াও ট্যাপেটাম কী করে পোলেন কিট তৈরি করে। প্লাস কম্প্যাটিবিলিটি প্রোটিন তৈরি করে। কম্পেটিবিলিটি প্রোটিন কি, নির্দিষ্ট প্রজাতির পোলেনি, নির্দিষ্ট প্রজাতির কোনো ফুলের গর্ভমুণ্ডে ল্যান্ড করার পর জার্মিনেট করতে পারে। কখনোই আম গাছের পোলেন পেঁপে গাছে গিয়ে জার্মিনেট করবে না। কেন করবে না? এই যে কম্পেটিবিলিটি প্রোটিন হচ্ছে তারই কাজ। আসলে কম্পেয়ার করে দেখবে যে সে আমারই প্রজাতিভুক্ত নাকি অন্য কোনো গাছের প্রজাতিভুক্ত কোনো অপর। যদি তাই হয় তাহলে তাকে রিজেক্ট করবে, আর যদি অ্যাকসেপ্টেবল হয় তখন তাকে অ্যাকসেপ্ট করবে। ঠিক আছে, সেটাই হচ্ছে এই প্রোটিনের কাজ, যাও কিনা ট্যাপেটাম স্তর তৈরি করে। ঠিক আছে, এর ভিতরের দিকে থাকে হচ্ছে রেণু থলি, তার মধ্যে প্রচুর কোষ দিয়ে পরিপূর্ণ থাকে। এই কোষগুলোর নাম কি? এই কোষগুলোকে বলা হয়েছিল রেণু মাতৃকোষ। বা পোলেন মাদার সেল, PMC। যত একটা রেণুথলির মধ্যে যত রেণু মাতৃকোষ বা পোলেন মাদার সেল থাকে, প্রত্যেকটা সেলই কী করে ডিফারেন্সিয়েট হয় এবং মিওসিস ডিভিশনে গিয়ে রেণু তৈরি করে প্রত্যেকটা সেল। কিন্তু সবকটা নিয়ে দেখানো সম্ভব নয়, তাই যে কোনো একটা নিয়ে আমরা এগোবো, মানে বাকিগুলোর সঙ্গেও তাই হবে, ধরে নিতে হবে, তাই তো? আর যেখানে একটা জিনিস বলার, এই যে এন্ডোথেসিয়াম স্তরটা, লেয়ারটা, যে স্টোমিয়ামের কথা বলেছিলাম, লাইন অফ ডিভিশনস যেখান দিয়েই বিদারণ ঘটে এবং রেণুগুলো বাইরে বেরিয়ে যায়, এন্ডোথেসিয়ামই, এন্ডোথেসিয়ামের এন্ডি এসেই সেখান থেকে এরকম স্টোমিয়াম তৈরি করে। এন্ডোথেসিয়ামের কিছু সেল মডিফাইড হয় এবং তারা স্টোমিয়াম তৈরি করে বা লাইন অফ ডিভিশন তৈরি করতে হেল্প করে। ঠিক আছে, যখন রেণু ম্যাচিওর করে দেয় রেণুথলির মধ্যে, তখন এই যে লেয়ারগুলো ড্রাই হতে শুরু করে, ড্রাই হয়ে কী হবে, আস্তে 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 বিদারিত হবে এবং এখান থেকে রেণুগুলো বাইরে বেরিয়ে আসবে। কোন দিক দিয়ে হয়, স্টোমিয়াম লাইন বা স্টোমিয়াম যে সেলগুলো থাকে সেই লাইনেই হয়, যাকে লাইন অফ ডিভিশন বলা হচ্ছে। ঠিক আছে, এই ছিল হচ্ছে রেণুর গঠন। এই ছিল রেণুর গঠন। আচ্ছা, এবারে শুধু দেখে নিই যে একটা পরিণত রেণু দেখতে কেমন হয়। রেণু তো ভিতরে তৈরি হচ্ছে, এখন আছে কি রেণু মাতৃকোষ। এই রেণু মাতৃকোষের মধ্যে একটা সেলকে তুলে নিই রেণু মাতৃকোষ, ও কী করবে, যখন যখন ওর কাছে সিগনাল আসবে যে ডিফারেন্সিয়েট করো, মিউসিস সেল ডিভিশনে যাও, তখন এর কি, এর প্লয়েডি কি, এ টু এন, এ ডিপ্লয়েড, তখন এর ডিভিশন হবে। কী ডিভিশন হবে? মিউসিস ডিভিশন হবে। মিউসিস ডিভিশন হলে কী হয় আমরা জানি, একটা সেল থেকে চারটে সেল তৈরি হয়, তাই তো?
এক দুই তিন চার, এই যে চারটা সেল তৈরি হয় মিউসিস হয়েছে, মিউসিসে যে চারটা সেল তৈরি হয় সেই সেলের ক্রোমোজোম সংখ্যা কি হয়ে যায়, হাফ হয়ে যায়, তাই তো? মাইটোসিসের ক্ষেত্রে সেম থাকে, মিউসিসের ক্ষেত্রে হাফ হয়, আগের ক্লাসেও বলেছিলাম হাফ হয়ে যায়। অর্থাৎ এইগুলো প্লয়েডে কি এখন এন, এরা প্রত্যেকেই হাফ প্লয়েড ক্রোমোজোম সংখ্যাযুক্ত কোষ এবং প্রত্যেকেই হচ্ছে এক একটা রেণু, প্রত্যেকেই হচ্ছে এক একটা রেণু বা স্পোর, চারটে স্পোর, মানে একটা সেল একটা রেণু মাত্র করে যখন ডিফারেনশিয়েট করছে, যখন ডিভাইড হচ্ছে, যখন ডিভাইড হচ্ছে মিউসিসে গিয়ে, তখন একটা রেণু মাতৃকোষ থেকে চারটে রেণু বা স্পোর তৈরি হয়েছে। এরা এই একইভাবে যতগুলো রেণু মাতৃকোষ থাকবে সবাই প্রায় একই সময়ে মিউসিস সেল ডিভিশনে যাবে এবং চারটে করে রেণু তৈরি করবে। তাহলে একবার ভেবে দেখো সংখ্যাটা কত হতে পারে রেণুর, অসংখ্য রেণু তৈরি করতে হয়, তারও তো কারণ আছে। কারণ রেণু তৈরি হচ্ছে এক জায়গায়, ল্যান্ড করছে আরেকটা জায়গায় গিয়ে এবং সেখানে জার্মিনেট করছে এবং নিষেক ঘটছে, ফার্টিলাইজেশন ঘটছে আরেক জায়গায়। তো এই যে ডিস্টেন্সটা যে কভার করছে, এইটা করতে গিয়ে অনেক ঘটনা, অনেক দুর্ঘটনা ঘটতে পারে, তাই না? ব্যর্থতার হার বাড়তে পারে, হার বেশি বঞ্চ বলবো আমি, বাড়তে পারে। কেন? কারণ বহু রেণু যখন যাচ্ছে কীভাবে, রেণুর তো কোনো ডানা নেই যে উড়ে উড়ে যাচ্ছে, ওকে হয় বায়ু উড়িয়ে নিয়ে যাচ্ছে বা কোনো কীটপতঙ্গে গায়ে লাগছে, তারা নিয়ে গিয়ে গর্ভমুণ্ডে ল্যান্ড করাচ্ছে। তো এই যে ডিস্টেন্স যখন ট্রাভেল করছে, তখন হতে পারে ওই রেণু তার নির্দিষ্ট প্রজাতির কোনো ফুলের গর্ভমুণ্ডে না গিয়ে অন্য কোনো ফুলে গেল যা ওর প্রজাতির যুক্ত ফুল নয়। আম গাছের রেণু চলে গেল কাঁঠাল গাছে, তাহলে কি সে জার্মিনেট করবে, ফার্টিলাইজেশন হবে? হবে না, তাই তো? ফার্টিলাইজেশন তখনই সম্ভব যখন ওই আম গাছের রেণুই আর একটা কোনো আম গাছের গর্ভমুণ্ডে গিয়ে ল্যান্ড করছে। তাহলে সাকসেস রেট খুব কম, সেই জন্য প্রোডাকশন অনেক বেশি করতে হয়, যার জন্য প্রোডাকশন অনেক বেশি করতে হয়, ঠিক আছে? তো দেখো মিউসিস সেল ডিভিশন হয় আর রেণু তৈরি হয়। যে রেণুটা তৈরি হলো তাকে দেখতে কেমন, যে রেণু তৈরি হলো মিউসিস সেল ডিভিশন হয়ে তাকে দেখতে কেমন, সেই রেণু কিছু এইরকম দেখতে। এই একটা রেণু, তার নিউক্লিয়াস, নিউক্লিয়াস, তার বাইরে একটা আস্তরণ থাকে, কঠিন আস্তরণ, কঠিন আস্তরণ থাকে। এই আস্তরণ কি দিয়ে তৈরি হয়েছে একটু আগে জানলাম, স্পোরোপোলেনিন দিয়ে তৈরি হয়েছে। দেখো এটা হচ্ছে একটা রেণু, টিপিক্যাল রেণু বা স্পোর, একটা স্পোরের ছবি এঁকেছি। স্পোরের গঠন কি, একটা স্পোর, তার বাইরে একটা কঠিন আস্তরণ, স্পোরের বাইরে যে প্রাচীর তৈরি হয়েছে এই প্রাচীরটার নাম হচ্ছে স্পোরোডার্ম। প্রাচীরটার নাম হচ্ছে কি, স্পোরোডার্ম। স্পোরোডার্ম, ঠিক আছে? এই স্পোরোডার্ম আবার দুটো স্তরে বিভক্ত, বহিঃস্তর আর অন্তঃস্তর, মানে এক্সাইন আর ইনটাইন। এই স্পোরোডার্মকে যদি আমি দেখি, স্পোরোডার্ম আমার দুটো স্তরে বিভক্ত, একটা হচ্ছে বাইরের দিকের স্তর, বহিঃস্তর, বা এক্সাইন বলা হয়, আর একটা ভিতরের দিকে স্তর যা একদম ভিতরের দিকে থাকে, তাকে বলা হয় ইনটাইন। এক্সাইন আর ইনটাইন এই দুটো স্তরে স্পোরোডার্ম ডিভাইড করছে, মানে এই দুটো মিলিয়েই
তৈরি হচ্ছে কি স্পোরোডন, বোঝা গেছে তো? এর মধ্যে বহিঃস্তর যেটা অর্থাৎ এক্সাইম যেটা সেইটা কি দিয়ে তৈরি হয়? স্পোরোপোলেনিন দিয়ে তৈরি হয়। সেটা কি দিয়ে তৈরি হয়? স্পোরোপোলেনিন দিয়ে তৈরি হয়। এক্সাইমটা তৈরি হওয়া হচ্ছে স্পোরোপোলেনিন দিয়ে। অন্তঃস্তক বা ইন্টাইন যেটা সেটা কিন্তু কন্টিনিউয়াস, কোথাও ব্রেকেজ নেই। কিন্তু স্পোরোপোলেনিন যেহেতু ভীষণই হার্ড, তার কোনো কিছু দিয়ে ব্রেক করা যায় না, তাই এই জায়গায় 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 কিছু ব্রেকেজ আছে। সেগুলো কি বলা হয়? সেগুলোকে বলা হয় জার্ন পোর বা রেণুরন্ধ্র। এইটা তো মনে হচ্ছে লেখা আসছে না, দেখা একবার দেখে নি যা। দাঁড়াও, ও আচ্ছা, বা জানপুর বা রেণুরন্ধ্র বলা হয়। জানপুর বা রেণুরন্ধ্র বলা হয়। এই রেণুরন্ধ্র দিয়ে কি হয়? যখন এর রেণুটা উড়ে গিয়ে কোনো গর্ভমুণ্ডের মাথায় ল্যান্ড করবে বা কোনো স্টিগমার মাথায় ল্যান্ড করবে, তখন এই অন্তঃস্তক সহ ইন্টাইন সহ জানপুর দিয়েই এই পুরো অংশটা ভিতরের দিকে ঢুকে যায়। এবার একটা জিনিস মাথায় রাখবে, যখন মিউসিস হচ্ছে, মিউসিস হয়ে চারটে সেল তৈরি হলো, চারটে রেণু তৈরি হলো, তাই তো? এই যে চারটে রেণু তৈরি হলো মিউসিস হয়ে, চারটে রেণুই আলাদা করে আবার মাইটোসিস ডিভিশনে যায়। কোথায় যায়? পরাগথলি বা রেণুথলির মধ্যে থাকা অবস্থাতে, মধ্যে পোলেন সাকের মধ্যে যখন ঘটনাটা ঘটছে, তখনই প্রথমে রেণু মিউসিস হচ্ছে। আচ্ছা, মিউসিস দুবার হয়, মিউসিস ওয়ান আর মিউসিস টু, এখানেও তাই হয়, মিউসিস ওয়ান আর মিউসিস টু হচ্ছে। মিউসিস হলো, চারটে তৈরি হলো, প্রত্যেকটি আলাদা করে আবার এই রেণুথলির মধ্যে কি হয়? মাইটোসিস সেল ডিভিশন যায়, গিয়ে আবার এর মধ্যেও আর একটা কোষ তৈরি করে, একটা পুরোটা নিয়ে বড় কোষ। সেই কোষের সাইটোপ্লাজমেই নিউক্লিয়াসের ডিভিশন হয়ে গেছে, কিন্তু সাইটোপ্লাজম পুরোপুরি ডিভাইড করেনি, তার ফলে কি হয়েছে? মনে হবে না, কোষের মধ্যেই একটা কোষের মধ্যে একটা কোষ ভাসছে। এই যে কোষটা যে ভাসছে, ভেসে আছে, একে বলা হয় জেনারেটিভ সেল বা জনন কোষ। জনন কোষ বা জেনারেটিভ সেল, এই সেলের নিউক্লিয়াসকে কি বলবো? জেনারেটিভ নিউক্লিয়াস বা জনন নিউক্লিয়াস। আর এই যে বড় সেলটা আছে, একে কি বলবো? এর নাম হচ্ছে ভেজিটেটিভ সেল বা টিউব সেল। বা টিউব সেল বা নালিকা কোষ, এরকম এর নাম। আর নিউক্লিয়াসে কি বলবো? ভেজিটেটিভ নিউক্লিয়াস অর টিউব নিউক্লিয়াস, নালিকা নিউক্লিয়াস, ঠিক আছে? এইটা হচ্ছে একটা কমপ্লিট রেণুর গঠন, এটা হচ্ছে একটা কমপ্লিট রেণুর গঠন। কি দেখলাম? রেণু, একটা রেণু মাইক্রোস্কোপিক অবশ্যই, তার বাইরে একটা শক্ত প্রাচীর থাকে, তাকে বলা হয় স্পোরোড্রাম। স্পোরোড্রাম, স্পোরোড্রামটা দুভাগে বিভক্ত, একদম বাইরের অংশটা হচ্ছে খুবই হার্ড, আর ভিতরের অংশটা সেই তুলনায় অতটা কম হার্ড আর কি। বাইরের যে খুবই হার্ড অংশ তাকে বলা হয় এক্সাইম, ভিতরকে বলা হয় ইনটাইন বা অন্তঃস্তক, এক্সাম হচ্ছে বহিঃস্তক। বহিঃস্তকটাই তৈরি হয় হচ্ছে স্পোরোপোলেনিন দিয়ে, ঠিক আছে? এই স্পোরোপোলেনিন কি কাজ করে? স্পোরোপোলেনিন অত্যন্ত কঠিন আস্তরণ যা এর ভিতরে থাকা রেণুকে প্রোটেক্ট করে। কিভাবে প্রোটেক্ট করে? এটা এতটাই হার্ড যে কোনো অ্যাসিড ওর উপর পড়ে গেল, ভিতরে নষ্ট হয়ে যেতে পারে, সেলটা হবে না, কারণ স্পোরোপোলেনিনকে অ্যাসিড ড্যামেজ করতে পারে না, ওকে কোনো এনজাইম দিয়ে ড্যামেজ করা যায় না, ওকে কোনো আগুনের মধ্যে দিয়ে দাও, কোনো ক্ষতি করতে দেবে না, ওকে কোনো আগুন দিয়ে পুড়িয়ে বা কোনো চাপ দিয়ে ভাঙাও যাবে না। মানে এতটাই কঠিন একটা যৌগ যাকে নষ্ট করার কোনো কিছু এখনও পর্যন্ত ডিসকভার করা যায়নি, ঠিক আছে? ইনটাইন কি? ইনটাইন পেকটিন আর সেলুলোজ দিয়ে তৈরি হয় এবং ওটা সহজেই ডাইজেস্টেবল, ডাইজেস্ট করা যায় বা ভাঙা যায়। ইনটাইন কি দিয়ে তৈরি হয় একটু লিখে দিই। ইনটাইন এখানে লিখছি, ইনটাইন তৈরি হয় দু রকম যৌগ দিয়ে, একটা হচ্ছে পেকটিন প্লাস
সেলুলোজ, পেকটিন আর সেলুলোজ, যে সমস্ত জায়গা এই দুটো জিনিস দেখা যায়, পেকটিন আর সেলুলোজ, পেকটিন একে বলা হয় প্রাইমেক্সিন। পেকটিন আর সেলুলোজ দিয়ে তৈরি যে কোনো গঠনকে বলা হয় প্রাইমেক্সিন। ঠিক আছে, তাহলে কি দেখলাম আমরা, আমরা দেখলাম হচ্ছে এক্সাইন তৈরি হচ্ছে স্পোরোপলিনিন দিয়ে, যা হচ্ছে ক্যারোটিনয়েড যৌগ, আর ইনটাইন তৈরি হচ্ছে প্রাইমেক্সাইন জাতীয় অর্থাৎ পেকটিন আর সেলুলোজ দিয়ে তৈরি হচ্ছে। বোঝা গেছে? এটা হচ্ছে আমাদের পুরো পরাগধানী, তার সেকশনাল ভিউ, এবং সেকশনাল ভিউ এর ভিতরে কতগুলো সেলের লেয়ার থাকে, বাইরে থেকে ভিতরে চারটা সেলের লেয়ার, এপিডার্মিস, এন্ডোথেসিয়া, মিডল লেয়ার, ট্যাপেটাম। ট্যাপেটামের কাজ কি? ট্যাপেটাম সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করে, রক্ষা তো করছে, যেহেতু বাইরের সেল লেয়ার ও প্রোটেকশন দেবে, কমন কাজ। প্লাস কি, ওর বেশ কিছু বস্তু খরণ করে, যেমন হচ্ছে এনজাইম ক্যালেস খরণ করছে, ক্যালেস নামে একটা এনজাইম খরণ করছে, কোথায় লিখলাম আমি ক্যালেস, হ্যাঁ এনজাইম খরণ করছে, বা আর অন্য কিছু খরণ করে। আবার কি করে, ট্যাপেটাম স্পোরোপলিনিন জাতীয় যৌগ তৈরি করে, যা পরবর্তীকালে রেণুর বাইরে প্লাসিড তৈরি করবে। আর কি করে, ট্যাপেটাম হচ্ছে নিউট্রিশন প্রোভাইড করে। এখন বিবিধ কাজ, ট্যাপেটামের দুরকম সেল দেখা যায়, এক নিউক্লিয়াসযুক্ত এবং বহু নিউক্লিয়াসযুক্ত সেল দেখা যায়। হলো ট্যাপেটামের ঠিক উপরের অংশটা কি, মিডল লেয়ার, অনেকগুলো সেল লেয়ার থাকে, নিউক্লিয়াসযুক্ত কোষ থাকে, এবং এদের কাজ হচ্ছে প্রোটেকশন দেওয়া, নিউট্রিশন সাপ্লাই দেওয়া। তার উপরে অংশ হচ্ছে এন্ডোথেসিয়াম, সিঙ্গেল সেলের লেয়ার, কিন্তু এই সেলগুলোর কোষ প্রাচীর অত্যন্ত পুরু হয়, বিশেষ করে ভিতরের দিকে কোষ প্রাচীর পুরু হয় বাইরের তুলনায়, কারণ বাইরের দিকেই তো বাস্ট করবে, বাইরের দিকে যেন কী হবে, ভিতরের দিকে বাস্ট করে লাভ নেই, কোষ প্রাচীর পুরু হলে কী হবে, বাস্ট করতে এদিকে সমস্যা হবে, এটা দ্রুত বাস্ট করে যাবে। ঠিক আছে, এই যে এন্ডোথেসিয়াম লেয়ার, এর কাজ কি, এই এন্ডোথেসিয়ামই, কোথায় লিখলাম এন্ডোথেসিয়াম, এন্ডোথেসিয়াম কী করে, এন্ডোথেসিয়ামেরই স্টোমিয়াম, এন্ডোথেসিয়ামেরই কিছু সেল যারা পরিবর্তিত হয়ে এই যে স্টোমিয়াম তৈরি করে, স্টোমিয়াম তৈরি করে, এবং এই স্টোমিয়াম যেখানে সেলগুলো যুক্ত হয়েছে সেখানে হচ্ছে লাইন অফ ডিভিশন, এই বরাবরই যখন রেণুধ্বনি যখন বিদায়ন করবে তখন এই বরাবরই ওটা বাস্ট করবে এবং রেণুগুলো বাইরে বেরিয়ে যাবে। ঠিক আছে, তাহলে স্টোমিয়াম গঠন করে হচ্ছে এন্ডোথেসিয়াম হলো, আর তার উপরে স্তর হচ্ছে এপিডার্মিস। এপিডার্মিসের কাজ কি, এপিডার্মিসের কাজ হচ্ছে প্রোটেকশন দেয়া সব ক্ষেত্রেই। ঠিক আছে, তো এই হলো আমাদের রেণু পরাগধানীর যে চারটে সেল লেয়ার দিয়ে তৈরি, তাদের গঠন এবং তাদের কাজ। রেণুর গঠন আমরা জেনে গেছি। আচ্ছা হ্যাঁ হয়ে গেছে, আচ্ছা ক্যাপেটামে আরও তো দেখি কি, পোলেন কিট তৈরি করে, পোলেন কিট কি এখন বলছি না, আমরা পরবর্তীকালে জানবো। কম্প্যাটেবিলিটি প্রোটিন তৈরি করে, এগুলো তাই তো, এটুকু থাক। আচ্ছা এবার আসবো হচ্ছে আমরা মাইক্রোস্পোরোজেনেসিস, স্পোর তৈরি হলো, স্পোর তৈরি হলো কীভাবে, মিওসিস হয়ে, মিওসিস হয়ে কীভাবে স্পোর তৈরি করছে, এখনও এটাকে আমরা ডিটেলসে পড়িনি, এইবারে মাইক্রোস্পোরোজেনেসিস শুরু করব, এবং সেখানে আমরা এই যে প্রসেস, স্পোর তৈরি হওয়ার প্রসেসকে ডিটেলসে জানবো। তো চলো এটা মুছে নিয়ে, একটু স্টপ করছি, মুছে নিয়ে তারপর আমি আবার মাইক্রোস্পোরোজেনেসিসে আসছি। দেখো কি জেনে গেছি আমরা, স্পোর তৈরি হয়, গঠন জেনে গেছি, স্পোর কিভাবে তৈরি হচ্ছে, দেখো মিওসিস সেল ডিভিশন হচ্ছে স্পোর তৈরির জন্য। দেখো যদি রেণু থলি কি দিয়ে তৈরি, অসংখ্য স্পোরোজেনাস টিস্যু দিয়ে তৈরি, শুধু রেণু থলি আঁকছি, এর মধ্যে অসংখ্য কোষ আছে, তাই তো, এটা হচ্ছে কি স্পোরোজেনাস, স্পোরোজেনাস টিস্যু, যে টিস্যুগুলো স্পোর তৈরি করে তাকে স্পোরোজেনাস টিস্যু বলা হয়। রেণু এক একটা কোষকে বলা হয় রেণু মাতৃকোষ বা পোলেন মাদার সেল। আমি কি বললাম, আমি জাস্ট বললাম প্রত্যেকটা সেল, যতগুলো সেল এর মধ্যে আছে প্রত্যেকটা সেল আলাদাভাবে মিওসিস সেল ডিভিশনে যাবে এবং চারটে করে রেণু তৈরি করবে, হ্যাপ্লয়েড রেণু তৈরি করবে, টু এন এই সেলগুলোর ক্রোমোজোম সংখ্যা ডিপ্লয়েড, মিওসিস হবে, চারটে হ্যাপ্লয়েড রেণু তৈরি করবে, তাই তো।
তাহলে একটা সেলকে যদি আমি বাইরে বের করে আনি, সিঙ্গেল সেল, এর কি, এ হচ্ছে পিএমসি, পোলেন মাদার সেল। প্রথম ডিভিশন হলো মিউসিস ওয়ান, মিও ওয়ান, মিউসিস দুবার হয়, তো মিউসিস ওয়ান, তারপর মিউসিস টু। মিউসিস ওয়ান হলো প্রথমে দুটো সেল, দুটো নিউক্লিয়াস তৈরি হলো ধরে নিচ্ছি। মিউসিস টু হলো একটা সেলের মধ্যে চারটে সেল তৈরি হয়ে গেল। এইভাবেও হতে পারে চারটে সেল আলাদা আলাদা ভাবে তৈরি হয়ে এক জায়গায় হয়ে আছে, হতে পারে এইরকমও হতে পারে। এটা এটা মানে কি, এটা মানে চারটে সেল আলাদা আলাদা ভাবে তৈরি হয়ে একটা জায়গায় হয়ে আছে। বা হতে পারে একটার মধ্যেই, একটা কভারিং এর মধ্যেই চারটে সেল তৈরি হয়ে আছে, এটাও হতে পারে, দুরকম হতে পারে, ঠিক আছে। যদি এই ঘটনা ঘটে তখন তাকে আমি বলবো সাকসেসিভ টাইপ। আর যদি এই ঘটনা তাকে বলবো কি সাইমালটেনিয়াস টাইপ, ঠিক আছে। কি বললাম আমি, মিউসিস সেল ডিভিশনে গেল প্রত্যেকটা রেণু মাতৃকোষ এবং তারা আলাদাভাবে মিউসিস ওয়ান তারপর মিউসিস টু হয়ে চারটে সেল তৈরি করলো, একটা সেল থেকে চারটে সেল তৈরি হয়েছে। হতে পারে সেই চারটে সেল আলাদা আলাদা হয়ে একটা জায়গায় জুড়ে আছে, বা হতে পারে চারটে সেল একটা কভারিং এর মধ্যেই, একটা কভারিং এর মধ্যেই চারটে সেল আলাদা আলাদা হয়ে আছে। বোঝা গেছে, বলতে পারছি? এক্ষেত্রে কি হয়েছে, একটা কভারিং তৈরি হয়েছে হার্ড কভারিং, তার মধ্যে চারটে রেণু ফ্রি অবস্থায় আছে। মানে কভারিংটা যদি আমি এক জায়গা থেকে আমি ফাটিয়ে দিই, রেণুগুলো ফ্রি হয়ে যাবে। রেণুগুলোকে তো ফ্রি করতে হবে, কারণ রেণুগুলো প্রত্যেকটা রেণু আলাদা করে গিয়ে গর্ভমুণ্ডে পড়বে এবং তাদের আলাদা করে ফার্টিলাইজেশন তারা করতে পারে, ঠিক আছে। একসঙ্গে এভাবে গেলে সম্ভব নয়। আচ্ছা, যে রেণু আমি এঁকেছিলাম সেগুলো কিন্তু ভিতরে বসে আছে, পুরোটা নিয়ে কিন্তু রেণু নয়। অনেকে তোমরা ভাবতে পারো যে পুরোটা নিয়ে একটা রেণু, না, এর মধ্যে চারটা রেণু তৈরি হয়েছে। এই একটা রেণু, তার বাইরে যে হার্ড কভারিং, এই একটা রেণু পুরো কভারিং, এই একটা রেণু আর এই একটা রেণু। এক্ষেত্রেও তাই, শুধু পার্থক্য কি, এটার ক্ষেত্রে রেণু চারটে রেণুই আরও কোনো একটা প্রাচীরের মধ্যে চারটে হয়ে আছে, এটার ক্ষেত্রে চারটে রেণুই এইভাবে আছে, এই একটা রেণু এর সঙ্গে প্রাচীর এরকম যুক্ত হয়ে গেছে, এভাবে যুক্ত হয়ে গেছে, এবং এর মধ্যে একটা এর চারটে নিয়ে বিভিন্ন দিকে একটা কভারিং তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এই যে কভারিং তৈরি হচ্ছে বলছি, এইটা হোক বা এইটা হোক, কী দিয়ে তৈরি, এটা হচ্ছে ক্যালোস নামে একটা যৌগ দিয়ে তৈরি, ক্যালোস। এবার তোমরা বুঝবে যে ক্যালেস তৈরি হয়েছিল, কে তৈরি করছিল, ট্যাপেটাম এর গ্ল্যান্ডুলার সেক্রেটারি সেল, সেই ক্যালোজের কাজ কী, ক্যালোসকে দেখো, যতক্ষণ না এই ক্যালোজের যে প্রাচীর তৈরি হয়েছে এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। যতক্ষণ না ক্যালোজের প্রাচীর তৈরি হচ্ছে এবং যতক্ষণ ক্যালোজের প্রাচীরকে আমরা খুলে দিচ্ছি, ততক্ষণ কী হচ্ছে, রেণুগুলো কিন্তু ফ্রি হচ্ছে না। এই সময় দূরে গিয়ে যদি কোনো গর্ভমুণ্ডে পড়ে, যদি এই সময় দূরে গিয়ে কোনো গর্ভমুণ্ড ল্যান্ড করে, তাহলে কিন্তু কোনো কাজ করতে পারবে না। সিঙ্গেল সিঙ্গেল রেণুকে গিয়ে গর্ভমুণ্ডে ল্যান্ড করতে হবে, তবেই সে ফার্টিলাইজেশনে পার্টিসিপেট করতে পারবে। তো সেই সিঙ্গেল সিঙ্গেল হওয়ার জন্য কী করতে হবে, বাইরের যে আস্তরণ ক্যালোস ক্যালোস দিয়ে তৈরি, তাকে ডাইজেস্ট করতে হবে, ডিস্ট্রয় করতে হবে। কে ডিস্ট্রয় করবে, ক্যালেজ এনজাইম, যে এনজাইম তৈরি করছিল ট্যাপেটাম লেয়ার, সেই এনজাইম আসবে, ক্যালেজ আসবে, ক্যালেজ। সে এসে একে ডিস্ট্রয় করে দেবে, করে দিলে কী হয়, যদি ডিস্ট্রয় হয়ে যায় কী হবে,
রেনুগুলো ফ্রি হয়ে যাবে। যদি এখান থেকে ডিস্ট্রয় করে দিই তাহলে প্রত্যেকটা রেনু বাইরে বেরিয়ে আসবে আলাদা আলাদা করে, ঠিক আছে? বুঝে গেছে? আচ্ছা, তার আগে জেনে রাখো আরও একটা ঘটনা ঘটে। কী ঘটনা ঘটে? যখন যখন স্পোরো জেনাস টিস্যুগুলো বা প্রত্যেকটা রেনু মাতৃকোষ বা পোলেন মাদার সেল যখন মিউসিস ডিভিশনে যাচ্ছে, মিউসিস হয়ে গেল, চারটে রেনু তৈরি হলো। আচ্ছা, এই অংশ এই এই অবস্থাকে যখন চারটে রেনু এক জায়গায় যখন থাকে তখন তখন স্পোর টেট্রাড বা রেনু চতুষ্টয়। মিউসিস টু হওয়ার পর যখন চারটে রেনু এক জায়গায় আছে তখন এই অবস্থাকে বলা হয় রেনু চতুষ্টয় বা স্পোর টেট্রাড। বুঝে গেল? রেনু চতুষ্টয় বা স্পোর টেট্রাড। এই স্পোর টেট্রাডকেই ভাঙতে হবে, সেই জন্যই ক্যালেস এনজাইম লাগে। যাকে ভাঙে সেই জন্যই ক্যালেস এনজাইম লাগে, যা ক্যালোজ যা দিয়ে স্পোর টেট্রাডের প্রাচীর তৈরি হয়েছে, একটা আবরণী তৈরি, তাকে ডিস্ট্রয় করে, ঠিক আছে? তো এই ঘটনা যখন ঘটছে তখন জাস্ট মিওসিস শেষ হলো, তারপরেই আরেকবার ডিভিশন যায় প্রত্যেকটা রেনু আলাদা করে। সেটা হচ্ছে মাইটোসিস, মানে প্রথমে মিওসিস হলো, হয়ে এই পর্যন্ত হলো, রেনু চতুষ্টয় তৈরি হলো, ঠিক আছে? আমি ক্যালেস এনজাইমের কথা এখন ভুলে যাচ্ছি, তৈরি হলো এই পর্যন্ত তৈরি হয়েছে। দুরকম ভাবে হতে পারে, সাকসেসিভ টাইপও হতে পারে চতুষ্টয়, আবার সাইমালটেনিয়াস টাইপও হতে পারে। এইবার এই অবস্থাতেই প্রত্যেকটা রেনু আলাদা করে মাইটোসিস সেল ডিভিশনে যাবে। যদি দেখি, আমি এটার মধ্যেই দেখছি প্রত্যেকটা রেনু, এটা হচ্ছে ওই ক্যালোজের কভারিং, ক্যালোজ লেয়ার। এর মধ্যে একটা রেনু ছিল এই, দুই তিন চার, তার মধ্যে যদি আমি একটা রেনুকে দেখি কী পরিবর্তন হয়, তার মধ্যে এই একটা রেনুকেই দেখাচ্ছি। এই জায়গা হচ্ছে মাইটোসিস সেল ডিভিশন। মাইটোসিস মানে কি? একটা সেল থেকে দুটো সেল তৈরি হয় এবং দুটোই সম ক্রোমোজোম সংখ্যা বিশিষ্ট হয়, অর্থাৎ মাতৃকোষ বা মাদার সেল যে ডিভিশনে যাচ্ছে এই মুহূর্তে, এ হচ্ছে মাতৃকোষ, এ ডিভিশনে যাচ্ছে, এর এর ক্রোমোজোম সংখ্যা কত কত হয়েছে? এন তো, এর ক্রোমোজোম সংখ্যা এন তো, এরও এন, প্রত্যেকের তো এন এন এন, তাই তো? মিওসিস হয়েছে মানে এন হয়ে গেছে। এদের যদি আবার মিওসিস করতে হয় তখন তার ক্রোমোজোম সংখ্যা তো আবার হাফ হয়ে যাবে, এন বাই টু হয়ে যাবে, সেটা কখনো হয় না। তাই ক্রোমোজোম সংখ্যাকে একই রেখে মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতিতে যায়। তার ফলে কী হয়, এইটা যে ছিল, এই যে রেনু ছিল, এই যে রেনু ছিল না, এর মধ্যে তো একটা কোষ আছেই, এর মধ্যে অ্যাসিমেট্রিক ডিম্বতন্তু তৈরি হয়। ধরো যে ক্রোমোজোমগুলো আছে, দুটো ক্রোমোজোম দেখাচ্ছি আমি, অ্যাসিমেট্রিক ডিম্বতন্তু তৈরি হয়, এইরকম তৈরি হয়, এইরকম অ্যাসিমেট্রিক বা অপ্রতিসম। কেন? সাধারণত কী হয় আমরা জানি, একটা মাইটোসিস যখন হয় তার মাঝ বরাবর, তার মেটাফিজিক প্লেট কোথায় থাকে? তার মাঝ বরাবর, কেন্দ্র বরাবর থাকে, সেই জায়গাতেই ডিম্বতন্তুগুলো দুদিক থেকে এসে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের সঙ্গে অ্যাটাচড হয়। সাধারণত এইটা ঘটে থাকে, এবং সেল যখন ডিভাইড হয় না, এই মাঝখান থেকে ডিভাইড হয়ে দুটো সমান আকৃতি বিশিষ্ট সেল তৈরি করে, তাই হয়তো? কিন্তু এইটার ক্ষেত্রে আমরা কি দেখবো? অ্যাসিমেট্রিক স্পিন্ডেল ফাইবার ফর্মেশন, অ্যাসিমেট্রিক স্পিন্ডেল ফাইবার ফর্মেশন হচ্ছে এবং অ্যাসিমেট্রিক ডিভিশন হচ্ছে। অর্থাৎ এর যে মেটাফিজিক প্লেটটা নিচের দিকে ঠিক মাঝ বরাবর নেই, তার ফলে কি হচ্ছে, এখান থেকে যখন দুটো সেল তৈরি হচ্ছে সেই সেলগুলো এত
সাইটোকাইনেসিস সেভাবে হচ্ছে না, প্লাস সেলগুলো কি হয় একটা সেল বড় তৈরি হয় আর একটা সেলের নিউক্লিয়াস ছোট তৈরি হয়, এবং দুটো নিউক্লিয়াসই আলটিমেটলি এই একটা সেলের মধ্যে সাইটোকাইনেসিস ঘটে না বা পার্শিয়ালি ঘটে বলতে পারো, একটা সেলের মধ্যে থেকে যায়। তার মধ্যেই যে ছোট নিউক্লিয়াস তৈরি হয়েছে তাকে বেষ্টন করে সাইটোপ্লাজমের একটা কমারিংও দেখা যায়, ঠিক আছে? মানে দেখে মনে হয় একটা সেলের মধ্যেই আর একটা সেল যেন ফ্লোট করছে, ভাসছে। এই অবস্থাতেই সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে কি হয়, এই অবস্থাতেই ক্যালোস লেয়ারটা ব্রেকডাউন হয়, রেণুগুলো বাইরে বেরিয়ে যায় এবং সেই রেণুগুলো উড়ে গিয়ে কোনো ফুলের গর্ভমুণ্ডে ল্যান্ড করে। এই অবস্থাতে এই জায়গায় ল্যান্ড করে যখন তার মধ্যে দুটো নিউক্লিয়াস এইভাবে থাকে। বোঝা যাচ্ছে না? দাঁড়ান, একটা নিউক্লিয়াস তো তার মধ্যে একটা ফ্লোটিং নিউক্লিয়াস ল্যান্ড করে, ঠিক আছে? কাদের ক্ষেত্রে হয়? সিক্সটি পার্সেন্ট অ্যাঞ্জিওস্পার্মিক প্ল্যান্ট বা ফ্লাওয়ার বিয়ারিং প্ল্যান্টের ক্ষেত্রে বা সপুষ্পদের ক্ষেত্রে কি হয়, যখন রেণুগুলো এই ক্যালোস লেয়ারকে ব্রেকডাউন করে বাইরে ফ্রি হচ্ছে তখন তাকে দেখতে এইরকম থাকে। 60% প্ল্যান্টের ক্ষেত্রে দুটো নিউক্লিয়াস থাকে, নালিকা নিউক্লিয়াস, জনন নিউক্লিয়াস, দুটো সেল থাকে, পুরোটা হচ্ছে নালিকা সেল বা ভেজিটেটিভ সেল। এই ছোট্ট সাইটোপ্লাজম নিয়ে নিউক্লিয়াস যুক্ত সেলটাকে বলা হয় কি, জনন কোষ বা জেনারেটিভ সেল। জেনারেটিভ সেল কেন, এরপরে এই সেলটাই আরও একবার মাইটোসিস ডিভিশনে যাবে এবং দুটো গ্যামেট তৈরি করবে। গ্যামেট কিন্তু এখনও তৈরি করেনি, তৈরি হবে। এটা শুধু আমরা মাইক্রোস্পোরোজেনেসিস করছি, এবার করব গ্যামেটোজেনেসিস, কিভাবে এই স্পোর থেকে গ্যামেট তৈরি হয়। গ্যামেটের মিলন হবে তবে না যৌন সম্পন্ন হবে। চ্যাপ্টার নাম কি, সেক্সুয়াল রিপ্রোডাকশন। কি চায়? দুটো গ্যামেট চায়, পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট, স্পার্ম আর ওভাম। এইখান থেকেই এই পজিশনে কি তৈরি হলো, রেণু তৈরি হলো, স্পোর তৈরি হলো। স্পোর থেকেই তৈরি হবে এবার গ্যামেট, যাকে বলবো আমরা গ্যামেটোজেনেসিস, মাইক্রো গ্যামেটোজেনেসিস, ঠিক আছে? আর স্ত্রীর ক্ষেত্রে যখন দেখবো তখন পড়বো মেগা গ্যামেটোজেনেসিস। বোঝা গেছে? 60% ক্ষেত্রে কি হয়, এই অবস্থাতেই পরাগথলির বিদারণ ঘটে, পরাগধানির বিদারণ ঘটে, রেণুগুলো বেরিয়ে গিয়ে কোনো ফুলের গর্ভমুণ্ডে গিয়ে ল্যান্ড করে এবং নিষেক সম্পন্ন হয়। বাকি 40% তাহলে কি হয়, বাকি 40%-এর ক্ষেত্রে কিছু অন্য ঘটনা ঘটে। ওরা একটা স্টেপ বেশি এগিয়ে যায়, কি ওরা এই জায়গাতে আসার পর আর একটা স্টেপ হয়, গ্যামেট পরাগথলির মধ্যে থাকা অবস্থাতেই তৈরি করে নেয়। এদের ক্ষেত্রে কি হলো, 60% গেল, ল্যান্ড করলো, তারপর এখানে আবার মাইটোসিস হয়ে এই জনন কোষ থেকে দুটো গ্যামেট তৈরি, দুটো সেল, দুটো গ্যামেট তৈরি হবে। 40%-এর ক্ষেত্রে কি হয়, 40%-এর ক্ষেত্রে কি হয়, পরাগথলির মধ্যে থাকা অবস্থাতেই আরও একবার সেল ডিভিশন হয়। একটা তো আছেই, একটা ছিলই, তার সঙ্গে আরও একটা হলো, অর্থাৎ দুটো সেল আবারও তৈরি হলো। এ গেল ডিভাইড হয়ে, এর মধ্যে এটার মধ্যে হচ্ছে না, বড় নালিকা সেলের মধ্যে কিন্তু আর হচ্ছে না, ছোটতে জনন করছিল সেই সেলটা আবার মাইটোসিস হয়। মাইটোসিসের ক্ষেত্রে কি হয়, একটা সেল থেকে দুটো সেল তৈরি হয়, তো এ এন থাকলে এও এন আর এন, এ ছিল কত, এন, ইউ এন, ইউ এন, সবাই তো এরা এন এন সংখ্যক কমিউনিকেট করছিল, তাহলে এই দুটো সেল সেল তৈরি হলো, এরও হচ্ছে এন এন এন, অর্থাৎ তিনটে সেল এই মুহূর্তে যদি বলি আমি, এর মধ্যে তিনটে সেল একসঙ্গে আছে, তাই একে বলা হয় থ্রি স্টেল সেল স্টেজ। আর এটার মধ্যে দুটো সেল আছে, টু সেল স্টেজ।
বোঝা গেছে? 60% ক্ষেত্রে কি হয়, এই অবস্থাতেই ল্যান্ড করে। 40% কি হয়, আগেই দুটো গ্যামার তৈরি করে, ল্যান্ড করার পর গ্যামার তৈরি হচ্ছে। আর এ কি করছে, আগে গ্যামার তৈরি করে নিচ্ছে, তারপর গিয়ে কোনো গর্ভমুণ্ডে ল্যান্ড করছে। এবার দেখো, সমস্ত স্পোর কি ল্যান্ড করতে পারে, বা ল্যান্ড হলেও কি সবাই সাকসেসফুল হতে পারে কাজে? যা উদ্দেশ্য, জীবনের উদ্দেশ্য কি, নিষেক ঘটনা ফার্টিলাইজ করা, ওভামের সঙ্গে গিয়ে ফিউজ করা, সবাই তো পারে না। তৈরি হয় তো প্রচুর পরিমাণে, একটা পরাগ ধানির মধ্যে চারটে যে স্পোরাঞ্জিয়াম থাকে, টেট্রা স্পোরাঞ্জিয়েট বলা হয়, যে কারণে প্রত্যেকটা স্পোরাঞ্জিয়ামের মধ্যে অসংখ্য লক্ষ লক্ষ স্পোর তৈরি হয়। সে প্রত্যেকটা স্পোর কি ঠিকঠাক জায়গায় ল্যান্ড করতে পারে? না, তার মধ্যে মাত্র হাতে গোনা কয়েকটাই সফল হয়, তাদের উদ্দেশ্যে সফল হয়, বাকিগুলো সব ডিস্ট্রয় হয়ে যায়। তাই যদি আমি আগেই গ্যামেট তৈরি করে নিই, তার তো কোনো মানে নেই, কারণ গ্যামেট তৈরি করতে গেলেও তো আমাকে প্রচুর পরিমাণে শক্তি খরচা করতে হচ্ছে, মানে প্রচুর এটিপি আমার নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আমাকে প্রচুর পরিমাণে খাবারও সাপ্লাই দিতে হচ্ছে, আমার খরচা বেড়ে যাচ্ছে, এবং এমন ইনভেস্টমেন্ট করছি যার গ্যারেন্টিও কম। তাহলে কেন আমি আগে গ্যামার তৈরি করে নিচ্ছি, কেন আমি দেখছি না, ওয়েট করছি না, আগে গিয়ে ল্যান্ড করি? আগে আমি ল্যান্ড তো করি, যে ল্যান্ড করতে পারলো সেই গ্যামার তৈরি করলো, যে ল্যান্ড করতে পারলো না সে গ্যামার তৈরি করলো না। তাহলে কী হয়, গাছের খরচাটাও কমে যায়, বেকার খরচা কমানো যায়। তাই জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে কী হয়, এই পদ্ধতি অবলম্বন করে যে গিয়ে ল্যান্ড করতে পারবে সেই গ্যামেট তৈরি করবে এবং ফার্টিলাইজেশনে পার্টিসিপেট করবে, যে পারলো না সে ডিস্ট্রয় হয়ে গেল। ঠিক আছে, অ্যাডভান্স প্ল্যান্টের মধ্যে যারা বেশি অ্যাডভান্স, তারা মূলত এই পদ্ধতিতেই কি বলবো, তাদের এই পদ্ধতিতেই স্পোরোজেনেসিস হয় বা গ্যামেটোজেনেসিস সম্পন্ন হয়। বোঝা গেছে? এইটুকু পার্ট ছিল স্পোর তৈরি। এই যে স্পোর তৈরি হলো, এটা ছিল স্পোরোজেনেসিস। এই যে গ্যামেট তৈরি হচ্ছে, স্পোরের মধ্যে যে ঘটনা ঘটছে এবং গ্যামেট তৈরি হচ্ছে, তাকে বলা হয় গ্যামেটোজেনেসিস। অর্থাৎ এই পোর্শনটাকে আমি কি বলবো, গ্যামেটোজেনেসিস। একে বলবো গ্যামেটোজেনেসিস। গ্যামেট তৈরি হচ্ছে যখন স্পোর তৈরি হলো, স্পোরোজেনেসিস, তারপর হলো গ্যামেটোজেনেসিস। ঠিক আছে, বুঝে গেছে এটা? চলো, এটা বোঝা গেছে তো, স্পোরোজেনেসিস আর গ্যামেটোজেনেসিস। তাহলে প্ল্যান্টের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবে, প্ল্যান্টের যখন আমরা বলবো, প্ল্যান্ট যখন বলবো, দুটো কথা আমরা শুনি, একটা স্পোরোফাইট প্ল্যান্ট বা রেণুধর উদ্ভিদ, একটা হচ্ছে গ্যামেটোফাইট প্ল্যান্ট বা লিঙ্গধর। এগুলো কী, এগুলো কী একটু জেনে নেওয়া যাক। প্ল্যান্টের ক্ষেত্রে দুটো কথা আমরা প্রায় শুনে থাকি, একটা হচ্ছে স্পোরোফাইট বা রেণুধর উদ্ভিদ, আর একটা হচ্ছে গ্যামেটোফাইট বা লিঙ্গধর উদ্ভিদ। স্পোরোফাইট আর গ্যামেটোফাইট। রেণুধর মানে কি, যে রেণু ধারণ করছে, রেণু তৈরি করছে উদ্ভিদের জীবন দশায়, এই দুটো দশার মধ্যে না একটা চক্র সম্পন্ন হয়। কখনো একটা উদ্ভিদ স্পোরোফাইট, সেখান থেকে হলো হয়তো গ্যামেটোফাইট, তারপর আবার এলো কি তার স্পোরোফাইট দশা। এইভাবে একটা চক্র সম্পন্ন হয় উদ্ভিদের জীবন দশা। যদি আমি লক্ষ্য করি তখন এটা আমি লক্ষ্য করতে পারবো খুব প্রমিনেন্টলি।
ঠিক আছে, স্পোরোফাইট আর গ্যামেটোফাইট। স্পোরোফাইট হচ্ছে রেণু ধর, রেণু তৈরি করছে স্পোরোফাইট। গ্যামেটোফাইট কি? গ্যামেট বা লিঙ্গধর, মানে গ্যামেট তৈরি করছে গ্যামেটোফাইট। তাহলে এই যে প্ল্যান্টার কথা আমি বলছি, ওর ফুল কি করছে? ফুলের মধ্যে স্পোর তৈরি হচ্ছে, রেণু তৈরি হচ্ছে। তাহলে সেই অবস্থায় প্ল্যান্টটাকে বলবো আমি রেণুধর বা স্পোরোফাইট। এবার রেণু তৈরি হলো, রেণু তৈরি হলো, এই অবস্থায় এলো, ফেটে গেল, রেণুথলি বিদারণ করলো, রেণুগুলো বাইরে বেরিয়ে গেল। সেই রেণুগুলো গিয়ে যখন ফুলের কোনো গর্ভমুণ্ডের ওপর ল্যান্ড করছে, তখন তার মধ্যে গ্যামেট তৈরি হচ্ছে, তাই তো? অর্থাৎ রেণু হচ্ছে তার গ্যামেটোফাইট, কারণ সে গ্যামেট তৈরি করছে। এটা মনে রাখবে, রেণু হচ্ছে কিন্তু গ্যামেটোফাইট, ফুলের রেণু হচ্ছে গ্যামেটোফাইট, কারণ তার মধ্যে গ্যামেট তৈরি হচ্ছে লিঙ্গধর দশা। বুঝে গেছে? একটা প্ল্যান্ট আবার কি হলো? আচ্ছা, এটাকে আমি তোমাদের যদি আমি সাইকেল করে দেখাতে চাই, দেখো আর একটু পরিষ্কার করে বলছি। ধরো একটা প্ল্যান্ট, তার ফুল হয়েছে, ফুল হয়েছে, ফুলের মধ্যে যে পরাগধানী ছিল এর মধ্যে তৈরি হচ্ছে রেণু। রেণু তৈরি করছে মানে কি? এটা হচ্ছে স্পোরোফাইট, রেণুধর দশা। এবার এই রেণু তো ফুল থেকে, গাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, ও তো গাছের সঙ্গে অ্যাটাচড হয়ে নেই, এ বিচ্ছিন্ন হয়ে উড়ে গিয়ে কোনো জায়গায় ল্যান্ড করলো, নির্দিষ্ট জায়গা কোনো গর্ভমুণ্ডে। তারপর তার মধ্যে কি তৈরি হচ্ছে? গ্যামেট তৈরি হচ্ছে, গ্যামেট পুরুষ হচ্ছে। অর্থাৎ এইটুকুকে আমি বলবো কি? গ্যামেটোফাইট। বলবো গ্যামেটোফাইট। এই রেণু থেকে ভ্রূণ তৈরি হলো, এই এই গ্যামেটের এই এর থেকে যে গ্যামেট তৈরি হলো, ধরো পুং গ্যামেট আর একটা স্ত্রী গ্যামেট, দুটোর ফার্টিলাইজেশন হয়ে তৈরি হলো কি? জাইগোট। সেখান থেকে সেটা আরও ডেভেলপ করলো সিড, গাছ যেহেতু সিড তৈরি হবে, সিডের মধ্যে জাইগোট থাকবে, এটা হচ্ছে বীজ। সেই বীজ মাটিতে পড়বে, সেখান থেকে আবার নতুন করে গাছ তৈরি হলো, এবং সেই গাছ ম্যাচিওর হয়ে তাতে আবার ফুল হলো। সেই গাছের মধ্যে স্পোরোফাইট দশা, অর্থাৎ স্পোরোফাইট আর গ্যামেটোফাইট কিন্তু চক্রাকার একটা এতে আবর্তন করছে গাছের লাইফ সাইকেলে বা প্ল্যান্টের লাইফ সাইকেলের ক্ষেত্রে। এগুলো বোঝা গেছে স্পোরোফাইট কি, গ্যামেটোফাইট কি? তাহলে পোলেন যে পোলেন গ্রেন বা যে রেণুর কথা বলছি, সেই রেণু এখানে কি? গাছের রেণু হচ্ছে গ্যামেটোফাইট বা লিঙ্গধর। ঠিক আছে, বোঝা গেছে? চলো, তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস, মাইক্রোস্পোরোজেনেসিস এবং তার সঙ্গে মাইক্রোগ্যামেটোজেনেসিসটাও কিছুটা বলে দিয়েছি। মাইক্রোস্পোরোজেনেসিস হচ্ছে প্রোডাকশন অফ স্পোর, আর মাইক্রোগ্যামেটোজেনেসিস হচ্ছে প্রোডাকশন অফ গ্যামেট। স্পোর তৈরি হওয়ার কীভাবে গ্যামেট তৈরি হচ্ছে সেটা আমরা এখান থেকে পাচ্ছি। চলো, তা তোমরা এই ক্লাসটা করো, এই পরের ক্লাসে দেখবো হচ্ছে ফিমেলের ক্ষেত্রে কী হচ্ছে, অর্থাৎ গর্ভকিশোর চক্র বা গর্ভপত্র যে তার মধ্যে কী ঘটনা ঘটছে তার ডিটেল স্ট্রাকচার করবো, প্লাস তার মধ্যে কীভাবে গ্যামেট তৈরি হচ্ছে সেইটা আমরা নেক্সট ক্লাসে জানবো। ঠিক আছে, তো লাস্ট যেটা বলে শেষ করব সেটা হলো, বাংলা পড়বে, বাংলা শিখবে আর বাংলা জিতবে।